হাল্ক আজও ঘুমাতে পারছে না। রাত অনেক গভীর হয়ে গেছে। চারপাশের সবাই ঘুমিয়ে পড়েছে, রাস্তার কুকুরগুলোও শান্ত, দূরের লাইটপোস্টের আলো ঝিমিয়ে এসেছে। কিন্তু হাল্কের চোখে ঘুম নেই, মনে শান্তি নেই। বিছানায় শুয়ে সে ছাদের দিকে তাকিয়ে থাকে। মনে হয় ছাদটা আজ আরও ভারী হয়ে বুকের উপর চেপে বসেছে। চোখ বন্ধ করলেই মনে পড়ে যায় সারাদিনের ঘটনা, কে কি বলেছে, কে তাকে ভুল বুঝেছে, কে তার কষ্টটা বুঝেও চুপ করে থেকেছে। হাল্ক খুব শক্ত, সবাই সেটাই ভাবে। কিন্তু কেউ ভাবে না এই শক্ত শরীরটার ভেতরে একটা নরম মনও আছে। ঘড়িতে রাত 2টা বাজে। হাল্ক উঠে বসে গ্লাসে পানি নেয়, কিন্তু পানি খেলেও বুকের জ্বালা কমে না। জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকায়। চাঁদটা আজ অদ্ভুতভাবে ফ্যাকাশে। হাল্কের মনে হয় চাঁদটাও বুঝি তার মতো একা। হঠাৎ বুকের ভেতর জমে থাকা কষ্ট আর ধরে রাখতে পারে না সে। চোখ ভিজে আসে। প্রথমে চুপচাপ, তারপর ধীরে ধীরে কান্না। শক্ত হাত দিয়ে চোখ মুছতে চায়, কিন্তু পানি থামে না। বালিশ ভিজে যায়। সে কাউকে ডাকতে চায় না, কাউকে দেখাতেও চায় না। এই কান্না শুধু তার নিজের। হাল্ক ভাবে, আমি কি শুধু রাগী আর শক্তই? আমার কি কষ্ট পাওয়ার অধিকার নেই? এই প্রশ্নগুলোই তাকে আরও ভেঙে দেয়। সে মনে মনে নিজের ছোটবেলার কথা ভাবে, যখন কেউ তাকে জড়িয়ে ধরলে সব কষ্ট ভুলে যেত। আজ সেই জড়িয়ে ধরার মানুষটাও নেই। রাত আরও বাড়ে। বাইরে আজান বা ভোরের কোনো শব্দ এখনও শোনা যায় না। হাল্ক আবার শুয়ে পড়ে। চোখ বন্ধ করে নিজেকে বোঝাতে থাকে, সব রাত একরকম হয় না। আজ কাঁদছি, কাল হয়তো হাসব, নিজের সাথেই নিজের যুদ্ধ চলে। একসময় কান্না একটু কমে আসে। বুক হালকা লাগে, কিন্তু ঘুম আসে না। তবুও হাল্ক বুঝতে পারে কান্নাও একটা শক্তি। কাঁদতে পারলে মনটা ভেঙে পড়ে না। সে জানে এই নির্ঘুম রাত তাকে আরও মানুষ করে তুলছে। ধীরে ধীরে আকাশের রং বদলাতে শুরু করে। খুব হালকা আলো দেখা যায়। ভোর আসছে। হাল্ক চোখ মুছে জানালার দিকে তাকায় আর মনে মনে বলে, আজ ঘুমাইনি, শুধু কেঁদেছি। কিন্তু আমি হেরে যাইনি। নতুন দিন শুরু হবে আর আমি আবার দাঁড়াবো।